সালাম আলাইকুম। এটা আমার একটা সিলিং ফ্যান, আর এই সিলিং ফ্যানটা কিন্তু আস্তে ঘুরতেছে। মানে সাধারণত আমরা অন্যান্য সিলিং ফ্যানে দেখি যে আরও অনেক স্পিড থাকে, অনেক বাতাস থাকে, কিন্তু এই ফ্যানটা একটা পুরনো ফ্যান, তারপরেও এটা কিন্তু আরও জোরে ঘোরার কথা, এটা জোরে ঘুরতেছে না। তো এই যে ফ্যানটা আস্তে ঘুরতেছে, এই দুইটা কারণ হতে পারে। এক নম্বরে হচ্ছে আমাদের ক্যাপাসিটার ডাউন হইতে পারে, আর ২ নম্বরে হচ্ছে আমাদের কয়েল ডাউন হতে পারে। তো আমরা প্রথমত এর যে ক্যাপাসিটারটা, সেই ক্যাপাসিটারটা চেঞ্জ করব। মানে আমাদের এটার মধ্যে যে ক্যাপাসিটি আছে অলরেডি, সেই ক্যাপাসিটিকে পরিবর্তন করব। তারপরেও যদি এটার স্পিড এরকম থাকে, তাহলে আমাদের কয়েলটা পরিবর্তন করতে হয়। মানে কয়েল কিন্তু ভালো, কয়েল ভালোর কারণে কিন্তু আমাদের ফ্যানটা ঘুরতেছে, তা নাহলে কিন্তু ফ্যান ঘুরতো না। কয়েল ভালো, কিন্তু কয়েলের মধ্যে কিন্তু যেই ফ্যাঁসগুলো আছে, ওই ফ্যাঁস কম বেশি হওয়ার একটা নির্ধারণ আছে। তারপর কয়েলের কিছু অংশ ড্যামেজ হয়ে যাওয়ার কারণ আছে, অনেকগুলো কারণ আছে, কিন্তু সেটা আমরা একটা ফ্যান খোলার পরে বলতে পারবো, এই মুহূর্তে বলতে পারবো না। তো এখন প্রথম অবস্থায় আমি এর ক্যাপাসিটিটা পরিবর্তন করব। তো তার জন্য আমি প্রথমে ফ্যানের সুইচটা অফ করে নিচ্ছি। তো আমি ফ্যানের সুইচটা অফ করে দিলাম, এবার আমি ফ্যানটাকে আস্তে থামিয়ে দিচ্ছি। তো এর মধ্যে যে আমাদের ক্যাপাসিটারটা, সেটা প্রথমে দেখে নিই। দেখেন, এটা একটা ক্যাপাসিটার, আর এখানে কিন্তু অনেকগুলার মধ্যে এটা ক্যাপাসিটারটা হোলের মধ্যে লাগানো থাকে, অনেকগুলোর মধ্যে এরকম। তো আমার এটার মধ্যে এটা এরকম সিস্টেম। আপনারা যেরকম সিস্টেম হোক, ক্যাপাসিটার যেই মডেলের হোক, কোনো সমস্যা নাই। জাস্ট আপনি ক্যাপাসিটারের যে প্রান্ত থেকে খুলবেন, মানে এই ক্যাপাসিটার কিন্তু দুইটা টার্মিনাল। আমি নতুন যেটা আনছি সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমার নতুন ক্যাপাসিটার, যেটা 3.5 মাইক্রোফ্যারাড। আর প্রত্যেকটা ক্যাপাসিটারের দুইটা টার্মিনাল থাকে। আর এই যে ক্যাপাসিটার, এটা হচ্ছে এসি ক্যাপাসিটার। এর মধ্যে কোনো ফেস প্লাস এবং নিউট্রাল এগুলো নাই, মানে প্লাস মাইনাস কিছুই নাই। আপনারা জাস্ট যেভাবে খুলবেন সেভাবে লাগাবেন। আপনারা যদি একটা টার্মিনাল এখানে, তারটা যদি এখানেও লাগান, মানে একটার জায়গায় যদি অন্যটা লাগান, কোনো সমস্যা নাই, এটা ঘুরবেই। এখানে কিন্তু সরাসরি দুইটা কয়েলের মধ্যে গেছে, আর একটা এসির মধ্যে গেছে, মানে কারেন্টের মধ্যে গেছে। তো কারেন্টেরটা এখানে লাগালে ভাও ঘুরবে, এখানে লাগালে উল্টা ঘুরবে, এরকম। মানে ক্যাপাসিটারের মধ্যে এসি কানেকশনটা লাগানোর পরে যদি দেখেন যে উল্টা ঘুরে, তাহলে শুধুমাত্র ক্যাপাসিটার এসি কেবলটা যেটা, এটাকে ঘুরিয়ে অন্য প্রান্তে লাগিয়ে দিবেন, হয়ে যাবে। জাস্ট এইভাবে আপনি। এখন আমি কি করব, এটাকে খুলবো, খোলার পর এই যে 3.5 মাইক্রোফ্যারাডের যে ক্যাপাসিটারটা, এটা লাগিয়ে দেবো। আর হ্যাঁ, অনেক সময় আপনারা দেখবেন যে 2.5 মাইক্রোফ্যারাড ক্যাপাসিটার। তো সেক্ষেত্রে কিন্তু প্রথমে আপনি 2.5 মাইক্রোফ্যারাড লাগাবেন। আর যদি আপনার ফ্যানটা পুরনো হয়, সেক্ষেত্রে কিন্তু আপনাকে 3.5 মাইক্রোফ্যারাড লাগাতে হবে। তাছাড়া কিন্তু আপনি ভালো রেজাল্ট পাবেন না। মানে আপনাকে, যদি আপনার যে ফ্যানটা, আমার এটা কিন্তু পুরনো ফ্যান, দেখতে পাচ্ছেন অনেক পুরনো, বছরের পর বছর হয়ে গেছে। যদি আপনার ফ্যানটা 4-5 বছর হয়, 3-4 বছর হয়, এরকম হলে কিন্তু আপনি 2.5 মাইক্রোফ্যারাড লাগাবেন। কারণ মাইক্রোফ্যারাড বেশি লাগালে আপনার ফ্যান জোরে ঘুরবে, কিন্তু আপনার কয়েলটা ড্যামেজ হয়ে যাবে। তাই আমরা পুরনো ফ্যানের মধ্যে যদি 2.5ও থাকে, তাহলে আমরা 3.5 লাগিয়ে দিই, যাতে ভালো ফলাফল পাই, মানে ভালো বাতাস পাই আমরা। আর প্রত্যেকটা এই যে ক্যাপাসিটারগুলো, এগুলো আসলে সাধারণত আমি দেখলাম যে 2 বছর এর বেশি যায় না। তো আপনি যদি যখনই মনে করবেন যে আপনার ফ্যানটা তুলনামূলক কম বাতাস হচ্ছে, তখনই আপনি ক্যাপাসিটার পরিবর্তন করে দিবেন। তো আমরা যদি ড্রয়িংয়ের মাধ্যমে দেখি, দেখেন এখানে আমার এই যে প্যান্টার কয়েল, মানে প্রত্যেকটা কয়েলে কিন্তু দুইটা সাইড, একটা হচ্ছে ভিতরের সাইড, একটা হচ্ছে বাইরের সাইড। আর ভিতরের সাইড এবং বাইরের সাইড, দুই সাইড মিলে আমাদের মোট 4টা তার। মানে এই যে কয়েলটা ঘুরতে ঘুরতে এসে শেষ প্রান্তে আমার এখানে দুইটা তার হয়েছে। আর এই যে বাহিরের কয়েল, এখানেও কিন্তু দুইটা তার হয়েছে। এবার আমার এই যে ক্যাপাসিটির মধ্যে এখানেও কিন্তু দুইটা তার, আর এসির মধ্যে এখানেও দুইটা তার, মোট আমাদের 8টা তার। এই 8টা তারের মধ্যে আমরা ধরেন এখানে এটাকে কমন করে নিলাম আমি, ঠিক আছে। আমি এই যে শেষ প্রান্তের একটা তার, এই একটা তার কমন করে এটাকে আমি মাইনাস ধরে নিলাম। মানে এটা হচ্ছে আমার আর্থিংয়ের অংশটা, মাইনাসটা, আর এটা হচ্ছে আমার প্লাসটা, আমি ধরে নিলাম এসি। এখন এর সাথে আমি সরাসরি এই যে মাইনাসটা লাগিয়ে দিলাম। তাহলে আর বাকি আছে আমার এই দুইটা তার আর এই একটা তার, এটা হচ্ছে আমাদের ফেস। আর এখানে কিন্তু ক্যাপাসিটির মধ্যেও কিন্তু দুইটা তার, আর এই যে দুইটা তার, এই দুইটা তার সরাসরি আমাদের এখানে ক্যাপাসিটির মধ্যে চলে আসবে। দেখেন এখানে লাগিয়ে দিলাম। আর এই যে ফেসটা, এখন বলবেন যে এই ফেসটা কোথায় লাগাবো, এই ফেসটা এই যে ক্যাপাসিটারের দুইটা টার্মিনাল, একটা সহজ ভাষায়, সহজ পদ্ধতিতে আপনারা যদি বলি, যেই টার্মিনালে লাগালে আমাদের ফ্যানটা ভাও ঘুরবে, সেটাই হচ্ছে আমাদের সঠিক, সেইখানে আপনারা লাগিয়ে দিবেন। ধরেন এটা হচ্ছে আমাদের এসি, যদি আমি এটাকে এখানে লাগাই, এই টার্মিনাল এখানে লাগাই, তাহলে মনে করেন, আচ্ছা আমি একটু আপনাদের বোঝার সুবিধার্থে এটাকে মুছে ফেলছি। এখন ধরেন আমার এখানে তার, আমি এখানে যে দুইটা তার আমি এখানে এভাবে লাগিয়ে দিলাম।
তো এই যে দুইটা তার টার্মিনাল লাগালাম, যখন এটাকে যদি আমি সরাসরি এখানে টার্মিনাল এখানে লাগাই, ক্যাপাসিটার এই টার্মিনাল লাগালে যদি আমাদের ভাও ঘুরে তাহলে ভাও, আর যদি উল্টা ঘুরে তাহলে শুধুমাত্র এই কেবলটাকে আপনি ঘুরিয়ে এনে এখানে লাগিয়ে দিবেন, জাস্ট এটুকুই। তো এবার আমি আগের যে ক্যাপাসিটারটা আমার সেটা আমি খুলে নিচ্ছি। দেখেন আমার এই যে ট্যাপটাও কিন্তু একবারে কেমন জানি একটা লাসালাস হয়ে গেছে, মানে এই ফ্যানটা যদি গরম হয় গরমের তাপে। এখানে দেখেন আমার ক্যাপাসিটারের মধ্যে কিন্তু দুইটা টার্মিনাল, এখানে দেখেন একটা কিন্তু আমার এসি থেকে আসছে, আর এই নিচের যে লাল দুইটা, এই দুইটা কিন্তু আমার কয়েল থেকে আসছে। তো এখন এই যে ক্যাপাসিটারের মধ্যে আমরা যে দুইটা তার দুইটা জায়গায় লাগালাম, যেভাবে খুলবো আমরা ঠিক সেভাবে লাগিয়ে দিব, জাস্ট এটুকুই। আর এই কাজটা কিন্তু আপনারা বাসা বাড়িতে করতে পারেন। আপনি জাস্ট ফ্যানের লাইনটা অফ করে রেখে সুইচটা বন্ধ রেখে আপনি নিজে লাগিয়ে পারবেন। তারপরেও ইলেকট্রিক ডেঞ্জার জিনিস যদি আপনি না বুঝেন না পারেন, তাহলে অবশ্যই কোনো মিস্ত্রি দিয়ে লাগিয়ে নেবেন। আপনি বিপদগামী হবেন না এবং দুর্ঘটনার শিকার হবেন না। দেখেন আমি এখানে ক্যাপাসিটারে দুইটা টার্মিনালে দুইটা কেবল লাগিয়ে দিলাম, মানে যেভাবে খুলবেন আপনারা ঠিক সেভাবে লাগাবেন। ক্যাপাসিটার যে কোনো মডেলের হোক কোনো সমস্যা নেই, প্রত্যেকটা ক্যাপাসিটারের দুইটা টার্মিনালের মধ্যে আপনি দুইটা তার লাগিয়ে দিবেন। দেওয়ার পর এরকম টিউব দিয়ে আপনি ভালো করে লাগিয়ে দেবেন। আসলে আমি এই জয়েন্টের অংশটা দেখাইলাম না, কারণ আমার যেহেতু এক হাতে ক্যামেরা আর এক হাতে আমার কাজ করতে হয়, এই জন্য এরকম। তো অত্যন্ত দুঃখিত। আপনারা যেই রকমই হোক কোনো সমস্যা না, বাসা বাড়িতে আপনারা এভাবে লাগিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নাই। তো আমি এখন এটাকে ভালো করে ট্যাপ দিয়ে লাগিয়ে দেবো, দেন চেক করব। এখন আমার এটা জয়েন দেওয়া শেষ। এবার আমার যেহেতু এই ট্যাপটা অনেক হিট হয়ে যায় বা এই রডটা হিট হয়ে যায়, ট্যাপটা খুব দ্রুত রং ছেড়ে দেয়, যে লাসাটা ছেড়ে দেয়। তো সেজন্য আমি একটা কাগজের টুকরা নিলাম, যে কোনো কাগজ, আপনি টিস্যু বা যে কোনো কাগজ দিতে পারেন। জাস্ট এই কাগজটা আমি এভাবে দেবো, দেওয়ার পর আমি এখন এটাকে ভালো করে ট্যাপের মাধ্যমে আটকে দেবো। কারণ এই কাগজটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে একটাই, যে ক্যাপাসিটারের উপরে যাতে সরাসরি কোনো হিট না আসে, জাস্ট এটুকুই। আর এটাও এদিক সেদিক দৌড়াদৌড়িও করবে না, সেক্ষেত্রে কিন্তু এটা ভালো একটা ফলাফল পাবেন। তো আমার এখানে এখন আমি ট্যাপ লাগিয়ে দিলাম, ভালো করে বাঁধাই করে দিলাম, এটা অনেক শক্ত হয়েছে। আর এখানে যে টার্মিনালের যেই অংশটা যেখানে আমি জয়েন করেছি সেখানে কিন্তু কোনো ট্যাপ লাগাই না, কারণ আমি এখানে টিউব ব্যবহার করেছি। টিউব ব্যবহার করার পর অন্য কিছু দেওয়ার প্রয়োজন হয় না, তাই আমি দেই না। আপনার যদি প্রয়োজন হয়, এরকম টিউব না থাকে, তাহলে আপনারা ট্যাপ লাগিয়ে দিবেন, কোনো সমস্যা নাই। দেন এখন আমি এটাকে লাগিয়ে দিলাম, এবার আমি এটাকে চালু করব, দেখি কতটা স্পিড হয়। দেখেন আমার এটা কিন্তু অনেক স্পিড হয়েছে, আরও স্পিড হবে, মানে আগের তুলনায়, মানে আগে যে ক্যাপাসিটিটা ছিল আমার, সেই ক্যাপাসিটি থেকে এখনকার যে ক্যাপাসিটিটা পরিবর্তন করেছি, এখন কিন্তু আমার এটা অনেক স্পিড হয়েছে। তো এটাই আমার সর্বোচ্চ স্পিড, এর থেকে বেশি হবে না। এরপরও যদি আপনাদের মনে হয় যে আরও স্পিড প্রয়োজন বা বাতাস হয় না, সেক্ষেত্রে কিন্তু আপনি কয়েলটা বাধাই করতে পারেন। আর যত সম্ভব আমি যেটা মনে করি, এটা কিন্তু কয়েল বাধাই করেও আর আপনি ভালো ফলাফল পাবেন না, কারণ কয়েলের যে আর্মেচার এবং রোটরের যে একটা পাওয়ার আছে, যে টেম্পার আছে, সেটা যদি ড্যামেজ হয়ে যায়, তাহলে কয়েল বাধাই করার পর একটু বাড়বে, কিন্তু পরিপূর্ণভাবে আপনি নতুনের অবস্থায় ওইরকম বাতাস পাবেন না। আশা করি বুঝছেন। তারপর যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্টে লিখবেন। আজকের জন্য এ পর্যন্তই। বাই বাই, টাটা, সালামু আলাইকুম।